একদম ভোল্টেজ ঠিক আছে, দেখতে পাচ্ছেন আপনারা এই যে 238 ভোল্ট, এই যে কাছে নিয়ে 238 ভোল্ট ভোল্টেজ ঠিক আছে। বোর্ডের মধ্যে ভোল্টেজ একদম ঢুকছে, পারফেক্ট বোর্ডের মধ্যে ভোল্টেজ ঢুকছে। এবার এটাকে কি করতে হবে, অনেক সময় এটা লুজ হয়ে যায়, এটাকে আমি অফ করে এটাকে খুলবো, জ্যাকটা খুলবো, জ্যাকটা খুলে আবার এখানে লাগাবো, এই যে লাগিয়ে দিলাম। এবার এটাকে আবার অন করব, অন করে এবার দেখবো কাজ করছে কিনা। একদম পারফেক্ট কাজ করা শুরু করে দিয়েছে। এই যে দেখতে পেলেন আপনারা, জ্যাকটা লুজ হয়ে গেছিল, এর জন্য সমস্যা হচ্ছিল, চালু হচ্ছিল না। একদম পারফেক্ট কাজ হয়ে গেল, কমপ্লিট। চলো অফ করে দাও।